তুমি কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভালো না থেকে কি করব বলো? এক জীবনে তো আর কেঁদে ভাসিয়ে দেওয়া যায় না। এক জীবনে সময়ের সাথে অর্জিত দুঃখ কষ্ট, মান অভিমান, রাগ, অভিযোগ, পাওয়া না পাওয়া, এত কিছু তো মনে রেখার জীবন চলে না। আমিও ভুলে গেছি তোমার দেওয়া দুঃখ কষ্ট, মান অপমান, ভুলে গেছি অভিযোগ অভিমান, ভুলে গেছি অবজ্ঞা ঘৃণা অবহেলা, ভুলে গেছি ভালোবাসা। আচ্ছা, যে অবহেলা ভুলে যেতে পারে সে কি ভালোবাসাও ভুলে যেতে পারে? আমার মনে হয় পারে। যে ভালোবাসার মতো স্বর্গীয় সুখ ভুলে যেতে পারে সে অবহেলার মতো তুচ্ছ জিনিসও ভুলে যেতে পারে। বলো, পারে না? নিজের জীবনের সমস্ত সুখ দুঃখ আনন্দ বেদনা পাওয়া না পাওয়া উৎসর্গ করে কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসার মধ্যেও না প্রশান্তি আছে। তুমি হয়তো বুঝবে না। যে কখনো কাউকে ভালোই বাসেনি সে আর ভালোবাসার গভীরতা বুঝবে কি করে? তোমার অবজ্ঞা অবহেলা পেতে পেতে আমি হয়তো ভুলে যাব একদিন তোমাকে কি ভীষণ ভালোটাই না বেসেছিলাম। কিন্তু তুমি কি কখনো ভুলে থাকতে পারবে একটা জীবনের বিপরীতে শুধু তোমার জন্য অবক্ষয় ভালোবাসায় ছিল? পৃথিবীতে কোনো অবিনশ্বর বস্তু নেই যার সাথে আমার ভালোবাসার তুলনা করতে পারি। এই যে এত বড় হিমালয় পর্বত, তাও তো গলে নিঃশেষ হয়ে যাবে। এই যে মাথার ওপর বিশাল আকাশ, তাও তো বিলীন হয়ে যাবে অবশেষে। এই যে ধরিত্রী, তাও তো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কোনো একদিন জগদীশ্বরের আদেশে। আচ্ছা, তবে কি ভালোবাসা অবিনশ্বর না, নাকি বেদনা? যে চরমভাবে কাউকে ভালোবেসে ভালোবাসার বিপরীতে অবহেলায় পেয়ে যায়, হঠাৎ করে সেও একদিন ভালোবাসতে ভুলে যায়। কিন্তু যে কারণে অকারণে প্রয়োজনে অপ্রয়োজনে অবহেলার বিপরীতে ভালোবাসা পেয়ে যায়, সে কখনোই প্রাপ্তির খাতায় যুক্ত হওয়া ভালোবাসাকে ভুলতে পারে না। তুমিও পারবে না। বিগত কিছুদিন আগে তোমার চিঠি পেয়েছিলাম। তুমি আমায় লিখেছিলে, সব কিছু ভুলে গিয়ে কি আবার আগের মতো শুরু করা যায় না? আবার কি আমরা আগের মতো এক থাকতে পারি না? আচ্ছা, নদী যে পথে পেরিয়ে বয়ে চলতে চলতে একসময় সমুদ্রের বুকে বিলীন হয়ে যায়, সেই বিলায়িত জলরাশি নিয়ে কি সে আর কখনো ফেলে আসা পুরনো পথে ফিরে আসতে পারে? কখনোই না। আমার ভালোবাসার বিনিময়ে অর্জিত অবজ্ঞা অবহেলা দুঃখ কষ্ট পাওয়া না পাওয়া সকলই ওই সমুদ্রের পতিত হওয়া জলের মতনই বিলীন হয়ে গেছে। আমি তোমার জন্য না ভালোবাসা পুষে রেখেছি, না ঘৃণা পুষে রেখেছি। এই ছোট্ট হৃদয়ে তোমার জন্য অশেষ করুণা ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। আচ্ছা, তুমি কখনো ভেবে দেখেছো কতটা দুঃখ পেলে আকাশ কাঁদে? কখনো ভেবে দেখেছো মানুষ কতটা ক্ষত বুকে পুষে আগ্নেয়গিরির মতো জ্বলে পুড়ে মরে? কতটা বেদনা পুষে রেখে মানুষ দুঃখ লুকিয়ে হাসে? কতটা অভিমান নিয়ে মানুষ নদীর মতো বয়ে চলতে চলতে নিজেকে বিলীন করে দেয়? তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও। আমি অতটাও মহৎ নই। আজ আর আমার আকাশের মতো কাঁদবার কিংবা দুঃখ পুষে হাসবার ক্ষমতা নেই।
অভিমান পুষে নদীর মতো বয়ে চলবারও ক্ষমতা আমার আর নেই। তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি বিস্তীর্ণ সীমানার মতো শূন্য, আমি পাহাড়ের মতো একলা ভর দুপুরে ডাকতে থাকা ডাহুক পাখিটির মতো নিঃসঙ্গতা নিয়ে গোধূলির লগ্ন পেরোবার পরেই গভীর অন্ধকারে ঘেরা শূন্যতায় নিজেকে সঁপে দিয়েছি। এই অন্ধকার আচ্ছন্ন জীবনে আর নিজেকে জড়াতে এসো না। শেষ বিদায় বেলায় আমি শুধু এতটুকুই চাই, তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো।